এই না, ঠিক আছে? এই সমস্যা তো আচ্ছা, ঠিক আছে। প্রথমে গ্রিডিং ইন্ট্রোডাকশন কনসেপ্ট নেওয়ার পরে আমরা কি করবো, পেশেন্টকে এক্সপোজ করবো। এক্সপোজ করার পরে আমরা কি করবো, পিকোডিয়ামটা ইনস্পেক্ট করবো, ঠিক আছে? পিকোডিয়াম ইনস্পেক্ট করবো। কিছু তো নাই জানো নর্মাল পেশেন্ট, যদি অ্যাবনর্মালিটি কোনো থাকে, ঠিক আছে, স্কার মার্ক থাকতে পারে, ঠিক আছে, আর আদার কোনো ডিফর্মিটি থাকতে পারে। যেহেতু আমাদের শুধু পিকোডিয়াম এক্সামিন করতে বলছে, শুধু পিকোডিয়াম, সেহেতু আমরা পিকোডিয়ামে ফোকাস রাখবো। পিকোডিয়ামে কী কী অ্যাবনর্মালিটিস হতে পারে? পিকোডিয়াম অ্যাপেক্স বিটা সাধারণত কোনো সময় ভিজেবল হতে পারে, মানে অ্যাপেক্স বিটা এত প্রমিনেন্ট লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফির কারণে কোনো সময় ভিজেবল হতে পারে। আমরা দেখবো কোনো ভিজেবল অ্যাপেক্স বিট আছে কিনা। আর কিছু সময় রাইট ভেন্ট্রিকুলার, নট লেফট, রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফির কারণে ইপিগ্যাস্ট্রিক পালসেশন থাকতে পারে, বুঝতে পারছো? এই দুইটা জিনিস আমরা মেইনলি দেখবো। আর কোনো স্কার মার্ক আছে কিনা, এটা বড়দের ক্ষেত্রে, মানে কোনো ভালভুলেক্টমি, মেটালিক ভালভ রিপ্লেসমেন্ট, ওই সবের জন্য কোনো স্কার আছে কিনা। আমরা এই কয়টা জিনিস একটু দেখে নিলাম, ঠিক আছে? তারপর আসো, তারপরে আমরা কি করবো, কি বলছি, প্রথমে আমরা কি করবো, কার্ডিওভাস্কুলার সিস্টেম এক্সামিনেশন, যেটার জন্য আমাদের ফেল করাই দিবে। ঠিক আছে, ক্যারোটিডে হাত রেখে দিলাম, ঠিক আছে, হাত রেখে দেখলাম ক্যারোটিডে আমরা পাইছি কিনা, ঠিক আছে। এখন আমরা কোথায় চলে যাবো, অ্যাপেক্স বিট থেকে শুরু করবো। অ্যাপেক্স বিট থেকে কেন শুরু করবো? বিকজ অ্যাপেক্স বিট রিপ্রেজেন্ট দ্য মাইট্রাল এরিয়া। মাইট্রাল এরিয়া আমরা লোকেট করতে পারবো না। মাইট্রাল এরিয়া এক একজনেরটা এক এক রকম হতে পারে, মাথা শুরু হবে, মাইট্রাল এরিয়া একজনের এক এক রকম হতে পারে। অ্যাপেক্স বিট দেখার জন্য আমরা পুরো হাতটা এখানে রেখে দেবো, ঠিক আছে? পুরো হাতটা রেখে দেওয়ার পরে হাতের একটা জায়গায় আমরা পালসটা বেশি পাবো, বুঝতে পারছো? আজকে রেখে দিও, উনি থাকবেও কিছুক্ষণ, একটু থাকেন ওদের জন্য। হাতটা রেখে দিবা, হাতটা রেখে দেওয়ার পরে একটা জায়গায় তুমি পালসটা একটু বেশি পাবা হাতের, সেই জায়গাটা তোমাকে পিন পয়েন্ট করতে হবে, ঠিক আছে? এই যে পিন পয়েন্ট করলাম। এই অ্যাপেক্স বিটের ক্ষেত্রে আমরা মাপবো না। কেন মাপবো না? কারণ আমরা এখানে অ্যাপেক্স বিটটা এক্সামিন করতেছি না, আমরা কি করতেছি, হার্ড অস্কাল করতেছি আর মাইট্রাল এরিয়া ফাইন্ড আউট করতেছি। তাহলে মাইট্রাল এরিয়া পাওয়া শেষ। এখন যদি তুমি এখান থেকে হাত ছড়া স্থিত বসায় আবারই করো, তাহলে কিন্তু আর হবে না, ঠিক আছে? তাহলে তোমাকে কি করতে হবে, এক হাত দিয়ে স্থিত বসাইতে হবে, ঠিক আছে? স্থিত গলায় রাখবা, মানে গলা কীভাবে রাখবা, এভাবে রাখলা, ঠিক আছে? এভাবে রাখাবো, এইটা ঢুকাই দিলা, এইটা ঢুকাই দিলা, এটা তারপরে ঢুকাইলা, ঠিক আছে? আর আগেই দেখে দিলা তো অন আছে কিনা, আমি মনে করে ঢুকাই রাখছি, ঠিক আছে? অন আছে কিনা। আর এবার চেক করছে, স্যার এসে দেখছে কি অন আছে কিনা, স্থিত অন না করেই এক্সামিন করা শুরু করে দিচ্ছে, ঠিক আছে? তাহলে কী করলাম, মাইট্রাল এরিয়াতে চলে গেলাম। মাইট্রাল এরিয়াতে চলে যাওয়ার পর মাইট্রাল এরিয়া অ্যাপেক্স বিট লোকেট করে ফেলছি। সাধারণত কোনো পেশেন্টকে দেখা যায় অ্যাপেক্স বিট লোকেট করতে একটু সমস্যা হয়, ঠিক আছে? তখন আমরা কি করবো, পেশেন্টকে লেফট ল্যাটারাল করবো। তাহলে কি হার্টটা কি হবে, হ্যাঁ, ক্লোজ টু দ্য চেস্ট ওয়াল আসবে, আমরা সহজে পালপেট করতে পারবো। এখন অনেক স্যার জিজ্ঞেস করে এইভাবে পাইলাম না, কী করবো, পেশেন্টকে এক্সারসাইজ করাবো, হার্ট বিট বেড়ে যাবে। তাহলে আমরা কি প্রথম ক্ষেত্রে কী করলাম, অ্যাপেক্স বিট আমরা লোকেট করতে পারছি না, পিন পয়েন্ট করতে পারছি, ঠিক আছে? তখন আমরা কি করবো, পেশেন্টকে পেশেন্টকে কী করবো, লেফট ল্যাটারাল করবো। তাও পারছি না, অনেক স্যার আমাকে বললো তাও তুমি অ্যাপেক্স বিট পাচ্ছ না, তখন কী করবো, পেশেন্টকে এক্সারসাইজ করাবো, তখন আমরা অ্যাপেক্স বিট লোকেট করতে পারবো স্যার। তাহলে আমরা বললাম কি, তারপর আমরা কই ক্যারোটিডে হাত রাখবো, ইস্তে তো এক হাত দিয়ে বসাবো, ইস্তে তো এই হাত উঠাইলে কিন্তু হবে না, শেষ। এই হাত আমরা এত কষ্ট করে বাইর করছি, এই হাত দিলে হবে না। তাহলে ইস্তে তো একটা বসাইলাম, দুইটা বসাইলাম, ঠিক আছে? ইস্তে তো দুইটা বসানোর পর আমরা হাত ওখানে দিলাম, হাত ওখানে দেওয়ার আগে নিয়ে নিলাম, ইস্তে তো ওখানে নিয়ে গেলাম, এইটা তখন হাতে এই হাত ছড়াই ফেললাম, ঠিক আছে? এই হাত কই থাকবে তখন, ক্যারোটিড আমরা কি করি, এই হাত দিয়ে কিন্তু দেখবো না, আমি সাধারণত থাম দিয়ে দেখি, ঠিক আছে? কারণ কি এই হাতটা, তাহলে এই আঙ্গুল ওই করে রাখবা, ঠিক আছে? তুমি যদি এভাবে দেখো তাহলে একটা আনইজি ফিল করবা। এই হাতটা এখানে ঢুকাই দিবা সুন্দর করে, এখানে যাই দেখবা, ঠিক আছে? কনফিডেন্ট, ক্যারোটিড পাচ্ছ না, ক্যারোটিড তুমি খুঁজে নাও, তুমি ক্যারোটিড পাইছো, ছেলেটা ক্যারোটিড পাওয়ার পরে অস্কালেশন শুরু করছে, এটা একটা ম্যাচুরিটি, ঠিক আছে? এখন তুমি এই এরিয়াতে কি দেখবা, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড আছে কিনা, মাইট্রাল ভালভুলার কোনো মারমার আছে কিনা। মাইট্রাল ভালভুলার মারমার সাধারণত ডায়াস্টোলিক মারমার হয়, মাইট্রাল স্টেনোসিস মারমারটা সাধারণত ডায়াস্টোলিক মারমার হয়, আর মাইট্রাল রিগারজিটেশন মারমারটা সাধারণত সিস্টোলিক মারমার হয়। তাহলে কি দেখলাম, মাইট্রাল এরিয়াতে আমরা দেখলাম ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড অডিয়েবল কিনা, কোনো মারমার আছে কিনা, সিস্টোলিক বা ডায়াস্টোলিক কোনো মারমার আছে কিনা, ঠিক আছে? এখন মাইট্রাল এরিয়ার ক্ষেত্রে আমরা তিনটা জিনিস দেখি, মাইট্রাল এরিয়ার ক্ষেত্রে, বুঝতে পারছো? মাইট্রাল এরিয়ার ক্ষেত্রে আমরা তিনটা জিনিস দেখি, কী দেখি, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড আছে কিনা, বেল উল্টায় দেখি মাইট্রাল স্টেনোসিসের কোনো মারমার আছে কিনা, ঠিক আছে? বেল দিয়ে দেখি কি মাইট্রাল স্টেনোসিসের কোনো মারমার আছে কিনা, হ্যাঁ এখনো হাত থাকবে, ক্যারোটিডের হাত ছড়াতে পারবো না। আর মাইট্রাল রিগারজিটেশনের কোনো রেডিয়েশন আসে কিনা, সেটা আমরা কি দেখবো, ডায়াফ্রাম দিয়ে দেখবো, ঠিক আছে? তাহলে মাইট্রাল এরিয়াতে আমরা তিনটা জিনিস দেখি, ঠিক আছে? মাইট্রাল এরিয়াতে আমরা কি দেখি, তিনটা জিনিস দেখি। প্রথমে আমরা ডায়াফ্রাম দিয়ে দেখবো ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড আছে কিনা, ঘুরাই ফেলে আমরা কি দেখবো, মাইট্রাল স্টেনোসিসের কোনো মারমার আছে কিনা, তারপর আবার ঘুরাই ফেলে মাইট্রাল রিগারজিটেশনে কোনো রেডিয়েশন আছে কিনা। এই মাইট্রাল এরিয়ার তিনটা জিনিস শেষ, ঠিক আছে? এখন হ্যাঁ, তারপরে ওইগুলো দেখবা। তোমাদের ক্ষেত্রে প্রসিডিউর, তোমাদের ক্ষেত্রে ফাইন্ডিং বাইর করা না। এবার ধরে তুমি যদি ভালো পারো, এবার একটা ছেলে ভালো পারছে, একটু ধরছে, মাইট্রাল স্টেনোসিসের মারমারে 8টা ক্রাইটেরিয়া আছে, এটা বলো, পারো না সবাই? দেখে রাখো, দেখো
লোপিস লোকালাইজ লোপিস লোকালাইজ রাফ রামবেলি বেস্ট হেয়ার্ড বাই বেল প্যাশেন্ট ইন লেফট ল্যাটারাল পজিশন, ঠিক আছে, ও আরেকটা ভুলে গেছি, প্যাশেন্ট ইন লেফট ল্যাটারাল পজিশন অ্যান্ড ব্রিথ হোল্ড আফটার এক্সপাইরেশন, ব্রিথ লোপিস লোকালাইজ লোপিস লোকালাইজ রাফ রামবেলি, ঠিক আছে, বেস্ট হেয়ার্ড বাই বেল প্যাশেন্ট ইন লেফট ল্যাটারাল পজিশন, ব্রিথ হোল্ড আফটার এক্সপাইরেশন, breathe hold after expiration, usually comes after opening snap, comes after opening snap, OP দিয়ে রাখো, comes after opening snap, দেখো 8টা হয়েছে, লোপিস লোকালাইজ রাফ রামবেলিং বেস্ট হেয়ার্ড বাই বেল প্যাশেন্ট ইন লেফট ল্যাটারাল পজিশন, breathe hold after expiration, usually comes after opening snap, দেখো 8টা ক্রাইটেরিয়া আছে কোনো, হ্যাঁ এই 8টা ক্রাইটেরিয়া শুনতে চাই, এটা যে পারছে অনেক নাম্বার দিবে, বুঝতে পারছো, শর্ট কেসে থাকে হলে 50 নাম্বার, এটা পারা সাথে 40 নাম্বার দিবে, 40 মানে অনার্সের কাছাকাছি নাম্বার চলে গেছে, অনার্স তাকে যে 40 পায় এক বোর্ডে তাকে আমরা আরেক বোর্ডে বলে আসি যে ও ওই বোর্ডটা ভালো দিচ্ছে, ওকে এই বোর্ডেও স্যার ভালো দেবে, সরাসরি বলে আসি স্যার ওই বোর্ডটা ভালো দিচ্ছে, ঠিক আছে, তার মানে ফেল করার কোনো সম্ভাবনা নেই, তুমি যদি এক বোর্ডে এত হাই নাম্বার পাও, এক্সামিনেশন হাই নাম্বারও খুব সহজ, কনফিডেন্টলি এক্সামিন করবো আর ও এখন আমাদের মাইট্রাল এরিয়ার ক্ষেত্রে আমরা ক্রাইটেরিয়া বলছি না, দেখো 2টা ক্রাইটেরিয়া আমাদের ফুলফিল করবো এখানে, কীভাবে করবো, বেল দিয়ে শুনলাম, ঠিক আছে, আমরা তো প্রথমে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড আর্টস শুনছি ডায়াফ্রাম দিয়ে, বেল দিয়ে যখন শুনবো তখন পেশেন্টকে একটা ইনস্ট্রাকশন দিব, ঠিক আছে, বাবা শ্বাস নেন, শ্বাস ছেড়ে দেন, ধরে রাখেন, বাবা শ্বাস নেন, শ্বাস ছেড়ে দেন, ধরে রাখেন, এখন শ্বাস যখন ছেড়ে দিবে তখন কি হবে, লাংস দুইটা স্কুইজ করবে, বুঝতে পারছো, শ্বাস যখন ছেড়ে দেবে ইন্সপিরেশন ইসি এক্সপিরেশন ইস স্কুইজ করে যাচ্ছে, ঠিক আছে, স্কুইজ করলে কি হবে, লাংসের যত ব্লাড আছে 4টা পালমোনারি ভেইন দিয়ে কই যাবে, কোন হার্টে যাবে, লেফট হার্টে যাবে, আর লেফট হার্টের পরে কি আছে, লেফট অ্যাট্রিয়ামের পরে কি আছে, মাইট্রাল ভালভ আছে, ঠিক আছে, তাহলে মাইট্রাল ফ্লো বাড়বে, মাইট্রাল মারমারটা আমরা ভালো শুনবো, বুঝতে পারছো, তাহলে মাইট্রাল মারমার কখন ভালো শুনবো, ব্রিথ হোল্ড আফটার এক্সপাইরেশন, তাহলে কি হবে, আবার শ্বাস নেন, শ্বাস ছাড়েন, ধরে রাখেন, নো রাশ, তুমি কোনো রাশ করবা না, ঠিক আছে, শুনলা, ঠিক আছে, বেল দিয়ে শুনলা, পাইলা না, ঠিক আছে, পেশেন্ট লেফট ল্যাটারাল করলো একটু, ওই অবস্থায় লেফট ল্যাটারাল করলাম, তাও পাইলা, মাইটাল এরিয়াতে আমাদের কোনো মারমার নাই। এখন অনেকে জিজ্ঞেস করো তুমি এটা রুটিনলি কেন করতেছো, স্যার বাংলাদেশে এটা এত কমন, বাংলা যদি একটা মান ভালগুলো হার্ড ডিস বলে, এটা কি মাইটোলিসিস কজ কি, তারপর 2 নম্বর কজ, ভেরি গুড, 3 নম্বর কজ রিমেডি, তো 3বার বলবো, সাথে যদি 1 নম্বর কজ কি, 2 নম্বর কজ, 3 নম্বর কজ কি, 3 নম্বর কজের পরে বলবো ইডিওপ্যাথিক কনজেনিটাল হইতে পারে স্যার, মানে ওগুলি এত রেয়ার, ওগুলি পাওয়া যায় না, বাংলা যদি একটা ভালগুলো হার্ড ডিস বলে মাইটোলিসিস, স্যার এত কমন এই জন্য আমরা রুটিনলি করি, ঠিক আছে, কনফিডেন্টলি উত্তর দিবা, এটা কোনো তোমার ক্রস করার কিছু নাই, তো তোমার কাছে অ্যান্সার আছে, তুমি কেন দেখছো, তুমি মাইট পাও না কেন দেখছো, আর এটা ভালগুলো এটা বেস্ট এভাবে শোনা যায়, আর বাংলাটা এত কমন এই জন্য আমি দেখছি, অনেক স্যার দেখাবে না, অনেক স্যার দেখাবে, কিন্তু যারা এক্সাম ওরিয়েন্টেড পড়বে তারা অ্যান্সারও রেডি করে রাখবে, ঠিক আছে, আমাকে সার্জারিতে আলসার করছো, সার্জারিতে আলসার করছো, আলসারে লিম্ফ নোড এক্সামিন না করলে ফেল, এটা জানো, আলসারের ড্রেনেজ লিম্ফ নোড এক্সামিন না করলে ফেল, এখন আমাকে ধরছে যে আলসারের লিম্ফ নোড তুমি এক্সামিন করলো, আমি করিনি, আমি বলছি স্যার এটা মার্জোলিন আলসার, যেটার মধ্যে লিম্ফেনোপ্যাথি হয় না, এই জন্য করিনি, শেষ, ঠিক আছে, আবার হার্নিয়া পড়ছে, বুঝছো, হার্নিয়া তো সবসময় আউটার সারফেস থাকে না, হার্নিয়া দেখছো, স্কোটাল হার্নিয়া দেখছো, টেস্টিকুলার হার্নিয়া দেখছো, হার্নিয়া সবসময় মনে করি স্কোটামে থাকে না, হার্নিয়েটেড জিনিসটা সবসময় স্কোটামে থাকে না, এখন কি হচ্ছে আমারটা মানে পুরো শর্ট কেসে হার্নিয়া দেখা যাচ্ছিল, এখন আমার একটাই কোশ্চেন করছে তুমি এই হার্নিয়া কীভাবে এক্সামিন করবো, আমি বলছি স্যার যখন বের হবে তখন আসতে বলবো, শেষ, এক্সাম শেষ, ঠিক আছে, তোমাকে ইনস্ট্যান্ট ব্রেন থাকতে হবে, তুমি কীভাবে স্যারকে স্যার তো কোশ্চেন করবেই, তুমি কেন এই মারমার দেখলা, এটা তো নাই, কেন দেখলা স্যার, স্যার এটা প্রথমত বাংলাদেশে অনেক কমন, আর এইটা বেস্ট শোনার জন্য কিছু মেনু বার আছে, আমি সেই মেনু বারগুলো করছি, শেষ, কনফিডেন্টলি অ্যান্সার দেবে, তুমি যদি আমার দিকে তাকো একবার স্যার দিকে তাকে হবে, ঠিক আছে, তাহলে মাইট্রাল এরিয়াতে আমরা 3টা জিনিস কী দেখলাম, ফার্স্ট সেকেন্ড আর সাউন্ড কেসে ডায়াফ্রাম দিয়ে দেখলাম, বেল দিয়ে হ্যাঁ আমরা ধরে নিচ্ছি, ঠিক আছে, বেল দিয়ে দেখলাম, বেল দিয়ে দেখার সময় পেশেন্টকে বললাম বাবা শ্বাস নেন, শ্বাস ছাড়েন, ধরে রাখেন, ঠিক আছে, পেশেন্টকে একটু লেফট ল্যাটারাল করলাম, ক্যারোটিডে হাত ছিল, শোনা শেষ, ঠিক আছে, তারপর কি মাইট্রাল রিগার্জিশনের রেডিয়েশন দেখলাম, মাইট্রাল এরিয়া শেষ, তারপরে আমাদের কোন এরিয়া আছে, ট্রাইকাসপিড এরিয়া, এটা সহজ, ট্রাইকাসপিড সেম, ট্রাইকাসপিড এরিয়াতে ফার্স্ট এন্ড সেকেন্ড আর সাউন্ড আছে কিনা দেখলাম, ক্যারোটিডে কিন্তু আমাদের হাত আছে, ক্যারোটিডে কিন্তু হাত চড়ায়নি, ঠিক আছে, ফার্স্ট এন্ড সেকেন্ড আর সাউন্ড আছে কিনা এটা দেখলাম, সাথে আর কি দেখবো,
সাথে কোনো ট্রাইকাসপিড এরিয়ার ট্রাইকাসপিড মারমার আছে কিনা, ঠিক আছে? ট্রাইকাসপিড এরিয়া কেমন টিআর মারমার হইলো প্যান সিস্টোলিক মারমার। প্যান সিস্টোলিক বলতে কি থ্রু আউট দ্য সিস্টেম। সো প্যান বলতে কি বোঝায়? প্যানকার্ডাইটিস মানে বোঝো না, এন্ডোকার্ডাইটিস, মায়োকার্ডাইটিস, পেরিকার্ডাইটিস, তিনটার কম্বিনেশন কি বলা হয়? প্যান। প্যান মেডিকেল সায়েন্সে মানে প্যান মানে সব, ঠিক আছে? তাহলে এখানে বলছে প্যান সিস্টোলিক মারমার পাওয়া যায় কোথায়? ট্রাইকাসপিড রিগার্ডিয়েশন, মাইট্রাল রিগার্ডিয়েশন, মনে রাখো। টিআর পিআর, টিআর এমআর, টিআর এমআর ভিএসডিতে, সারা দুনিয়াতে টিআর এমআর ভিএসডিতে প্যান সিস্টোলিক মারমার পাওয়া যায়, ঠিক আছে? এই গেল, ঠিক আছে? এর মারমার দেখলাম। এখানে ভিএসডির মারমারও ভালো শোনেন, সেটা তোমাদের লাগবে না। তারপর আমরা কোথায় আসবো? না, এখানে এত জিনিস বলতে পারো, শ্বাস নিতে বলতে পারো। শোনো, এই দুইটা এরিয়াতে যদি এই দুইটা এরিয়াতে শ্বাস নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ এই দুইটা মারমার খুবই কঠিন। মনে রাখো মাইট্রাল এরিয়া আর অ্যাওটিক এরিয়াতে ইনস্ট্রাকশনটা সেম হবে। শ্বাস নেন, শ্বাস ছাড়েন, ধরে রাখেন। কেন বলছি? একই নিয়ম। হার্ট স্কুইজ করবে, অনেকগুলি ব্লাড আসবে, প্রথমে আসে মাইট্রাল ভালভ, তারপরে আসে কি অ্যাওটিক ভালভ, ঠিক আছে? মাইট্রাল ভালভে যায়, অ্যাওটিক ভালভে যাবে। তাহলে আমরা কি ইনস্ট্রাকশন, এই যে এই দুইটা এরিয়াতে মাইট্রাল এরিয়া আর অ্যাওটিক এরিয়াতে ইনস্ট্রাকশনটা কি হবে? শ্বাস নেন, শ্বাস ছাড়েন, ধরে রাখেন, শেষ শেষ, আর কিছু নেই, ঠিক আছে? যদি ইনস্ট্রাকশন দিতে চাও, হ্যাঁ দেওয়ার জন্য রিকমেন্ডেড, ইনস্ট্রাকশন দেওয়ার জন্য রিকমেন্ডেড, ঠিক আছে? এই দুইটা এরিয়াতে বললাম। আর এই দুইটা এরিয়াতে ট্রাইকাসপিড পালমোনারিতে ইনস্ট্রাকশন কি দিব? আবার শ্বাস নেন, ধরে রাখেন, শ্বাস নেন, ধরে রাখেন, ঠিক আছে? তাহলে শ্বাস নিবে, শ্বাস যখন নিবে তখন অ্যাবডোমেনের মধ্যে চাপ পড়বে, আদার ভিসের ভিতরে চাপ পড়বে, ব্লাডগুলি হ্রাস হয়ে কোথায় আসবে? ইনফিরিয়র ভেনা ক্যাভা, সুপিরিয়র ভেনা ক্যাভা দিয়ে কই আসে? রাইট হার্টে আসবে। রাইট হার্টের পরে প্রথম ভালভটার নাম কি? ট্রাইকাসপিড ভালভ। তারপরে ভালভটার নাম কি? পালমোনারি ভালভ, ঠিক আছে? তাহলে পালমোনারি আর ট্রাইকাসপিড ভালভ দিয়ে ফ্লো বেড়ে যাবে, যখন কি হবে? শ্বাস নিয়ে ধরে রাখবে, আর শ্বাস ছেড়ে যখন ধরে রাখবে তখন মাইট্রাল আর অ্যাওটিক ভালভে ফ্লো বেড়ে যাবে, তখন আবার ওই মারমারগুলি ভালো শুনবে, ঠিক আছে? এই দুইটা করলাম, ঠিক আছে? ট্রাইকাসপিড ইনস্ট্রাকশন দিলা, পালমোনারিতে ইনস্ট্রাকশন দিলা, যদি ইনস্ট্রাকশন দিতে চাও, ঠিক আছে? অ্যাওটিক এরিয়াটা সাধারণত আমরা বসা অবস্থায় দেখি। কেন অ্যাওটিক এরিয়া বসা অবস্থায়? না, হার্ট যখন মানে সামনের দিকে ঝুঁকে যায় তখন এটা সামনের দিকে আসে। মাইট্রালে তো অনেকগুলি করছিলাম না, অ্যাওটিক এরিয়াতে এরকম আছে। তাহলে আমরা ওনাকে কি বললাম? বসতে বললাম। এখন আবার হাত কি সরে যাবে? হাত সরানো যাবে না, কিন্তু না সোজা রাখবে, হাত সরানো যাবে না। হাত কোথায় চলে যাবে? আবার ক্যারোটিড চলে যাবে। মানে কোনো অস্কালটেশন চেস্টে স্থিত বসানোর আগে, আমরা ক্যারোটিডে থাম বসাবো। আবার শোনো, চেস্টে স্থিত বসানোর আগে আমরা ক্যারোটিডে হাত বসাবো। চেস্টে স্থিত বসানোর আগে আমরা ক্যারোটিডে থাম বসাবো, ঠিক আছে? ক্যারোটিডে থাম বসাইতে হবে, নাহলে ফেল। তাহলে এক্সামিন না করাটাই ভালো, মাইনাস হবে না আমরা। চলে থাকেন, ক্যারোটিডে হাত বসালাম, ঠিক আছে? এখান থেকে ক্যারোটিডে হাত বসালাম, ঠিক আছে? এইখানে হাত ধরে এখানে এখান থেকে ক্যারোটিডে হাত বসালাম। এখন আমাদের এখানে অ্যাওটিক এরিয়া, ঠিক আছে? অ্যাওটিক স্টেনোসিস কোনো মারমার আছে কিনা, ফার্স্ট এন্ড সেকেন্ড সাউন্ড অডিবল কিনা, এটা আমরা শুনলাম, ঠিক আছে? এখন অ্যাওটিক রিগার্ডিয়েশনের মারমার সাধারণত লেফট স্টার্নাল এজে ভালো শোনা যায়। অ্যাওটিক এরিয়াতে না শোনা গিয়ে, অ্যাওটিক রিগার্ডিয়েশনের মারমার ভালো না শোনা গিয়ে লেফট স্টার্নাল এজে ভালো শোনা যায়। তো অ্যাওটিক এরিয়াতে স্টেনোসিসের মারমারটা শুনলাম, পাইলাম না, মানে কোনো মারমার নাই। অ্যাওটিক রিগার্ডিয়েশনের নাম লেফট স্টার্নাল এজে চলে গেল। এখন পেশেন্টকে ইনস্ট্রাকশন দিব কি? আবার শ্বাস নেন, ধরে রাখেন, একটু সামনের দিকে ঝুঁকেন, শ্বাস নেন, ধরে রাখেন। পেশেন্টকে একটু বেন্ড ফরওয়ার্ড করতে হয়, শ্বাস নেন, ধরে রাখেন। এখানে আমরা কি ধরনের মারমার পাই? আর্লি ডায়াস্টোলিক মারমার পাই। রাইট সাইডে দুটো, এটা তো ট্রাইকাসপিড এরিয়া হয়ে গেল। হ্যাঁ, ওই বড়টা। সেকেন্ডারি এক্সপিরেশনের পরে নিতে হবে না? হ্যাঁ, অ্যাওটিক আর মাইট্রাল এরিয়া, হ্যাঁ, ব্রিথ হোল্ড আফটার এক্সপিরেশন, ব্রিথ হোল্ড আফটার এক্সপিরেশন। তাহলে কি বলো? শ্বাস নেন, শ্বাস ছাড়েন, ধরে রাখেন। আবার শ্বাস নেন, শ্বাস ছাড়েন, ধরে রাখেন। সরি, এখানে তুমি ধরলা, ঠিক আছে? এখানে ধরার পর তুমি কি করলা? অ্যাওটিক রিগার্ডিয়েশনের আর্লি ডায়াস্টোলিক মারমারটা আছে কিন্তু তুমি দেখলা, ঠিক আছে? তুমি সামনে একটু ঝুঁকে যেতে বললা, শেষ। স্যার এটা কোথায় ধরছেন স্যার? এরিয়াটা বলেন স্যার। লেফট স্টার্নাল এজ, বলতে তোমরা ট্রাইকাসপিড এরিয়াতে ধরবা। যদি কোথায় ধরছো তাহলে লেফট স্টার্নাল এজে ধরছে স্যার। লোয়ার লেফট স্টার্নাল এজে অ্যাওটিক রিগার্ডিয়েশনের মারমার ভালো শোনা যায়। লোয়ার লেফট স্টার্নাল এজে অ্যাওটিক রিগার্ডিয়েশনের মারমার ভালো শোনা যায়, ঠিক আছে? তাহলে অ্যাওটিক রিগার্ডিয়েশনের মারমার এখান থেকে শুনলাম। শোনার পরে আমরা কি দেখবো? শেষ হবে কি দ্বারা? আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম এক্সামিনেশন শেষ হবে কি দ্বারা? এর জন্য মনে থাকে, ঠিক আছে? দেখছি তো পালমোনারি, দেখছি। শ্বাস নেন, আবার শ্বাস নেন, ঠিক আছে? বেস দেখা ছাড়া কিন্তু এক্সামিনেশন পালপেশনটা কখন করলাম? তোমাদের ফুল কার্ডিওভাস্কুলার সিস্টেম এক্সামিনেশন দিলে 15 মিনিট লাগবে। কখনো শর্ট, তোমাদের এটাকে ন্যারো করে এক্সাম ওরিয়েন্টেড যদি প্রথম থেকে যে আমাদের এটা কোনটা পারফর্ম করতে হবে এক্সাম, হ্যাঁ, প্রথমে অস্কার দ্য পিকার্ডি, একই কোশ্চেন, অস্কার দ্য পিকার্ডি। কারণ আস্তে আস্তে নাই, আমরা পাঠাইতে স্যার বলছে অস্কার দ্য পিকার্ডি, ঠিক আছে?
তাহলে অস্কাল করলো পিরিয়ডে। আবার একবার শোনো কি কি প্রথম দিয়ে করছি সহজ করো, ঠিক আছে? অ্যাওটিক এরিয়াটা বলে নিই, ও অ্যাওটিক এরিয়া ক্যারোটিড রেডিয়েশন লিখতে বলে নিই, ঠিক আছে? তাহলে অ্যাওটিক এরিয়াতে আমরা তিনটা জিনিস দেখি, মাইট্রাল এরিয়াতে আমরা তিনটা জিনিস দেখি। অ্যাওটিক এরিয়াটা আবার শোনো, অ্যাওটিক এরিয়াতে আমরা কি দেখি? অ্যাওটিক এরিয়াতে পেশেন্টকে বসায় ফেলার পরে এক নাম্বার অ্যাওটিক এরিয়াতে দেখবে অ্যাওটিক স্টেনোসিস কোনো মারমার আছে কিনা, ক্যারোটিড স্থিত রেখে দেবো ক্যারোটিড কোনো রেডিয়েশন আছে কিনা, দুইটা জিনিস গেল। আবার স্টার্নাল এজে চলে যাব, লেফট সাইডে লোয়ার স্টার্নাল এজে যায় দেখবো অ্যাওটিক রিগার্জেশন করে মারমার আছে কিনা, তিনটা জিনিস দেখলাম। তিনটা জিনিস কি কি দেখলাম? অ্যাওটিক স্টেনোসিস ইজেকশন সিস্টেম মারমারটা আছে কিনা, সেই মারমারে ক্যারোটিডের কোনো রেডিয়েশন আছে কিনা। স্টার্নাল এজে লোয়ার স্টার্নাল এজে আমরা কি দেখবো? অ্যাওটিক রিগার্জেশনের আর্লি ডায়াস্টোলিক মারমারটা আছে কিনা। তিনটা জিনিস শেষ, অ্যাওটের তিনটা জিনিস শেষ। এখন স্যার ক্যারোটিডে কি স্যার আমরা ইয়ার একটু দেখেন সরাসরি স্থিতে বসাবো। ক্যারোটিড লেফট ক্যারোটিড আমার সরাসরি স্থিতে বসাবো, লেফট ক্যারোটিডে সরাসরি স্থিতে বসাবো। শ্বাস বন্ধ রাখতে, তখন শ্বাস বন্ধ রাখতে বলতে পারো, বুঝতে পারছি? এখানে শ্বাস বন্ধ, কারণ তোমার ক্যারোটিডের সাথে হ্যাঁ ট্রাকিয়ার সাউন্ডটা ট্রান্সমিট হবে। আর যদি ক্যারোটিড হয় তাহলে কোনো সাউন্ড ট্রান্সমিট হবে না, ঠিক আছে? তখন তো হাত ছড়া ফেলতে হবে না, যেটা হ্যাঁ হাত সরাই ফেলো, তখন তো ক্যারোটিডেই মারমার দিতে হবে। ক্যারোটিডে দিতে ডায়াফ্রাম দিয়ে দিতে হবে। ক্যারোটিড বেল দিয়ে ডায়াফ্রাম দিয়ে দেখতে পাবো, ঠিক আছে? তাহলে আমাদের কি কি আসছে? মাইট্রাল এরিয়া। এখন চলো আবার তাহলে পালমোনারি এরিয়াতে আছে না, প্রথম থেকে আসি। মাইট্রাল এরিয়াতে আমরা কি বলছি? সবাই বল তিনটা জিনিস দেখবো। কি কি জিনিস, তিনটা জিনিস কি কি দেখবো? আমি বলি দেখো, ফার্স্ট হার্ট সাউন্ড আছে কিনা, সেকেন্ড হার্ট সাউন্ড আছে কিনা, মাইট্রাল স্টেনোসিসে কোনো মারমার আছে কিনা। মাইট্রাল স্টেনোসিসে মারমার দেখার জন্য আমরা কি করি? স্পেশাল একটা মেনুভার করি। কি করি? বেল দিয়ে দেখি পেশেন্টকে, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে ধরে রাখতে বলি, ক্যারোটিডে হাত থাকলেই পেশেন্টকে একটু বেন্ড করি, ঠিক আছে? এই হলো মাইট্রাল এরিয়া, মাইট্রাল স্টেনোসিস কোনো মারমার আছে কিনা দেখি। আর কি দেখি? মাইট্রাল কোনো রিগার্জেশন রেডিয়েশন আছে কিনা। মাইট্রাল এরিয়ার তিনটা জিনিস তো বুঝছো, সুন্দর করে আজকে নোট করে ফেলা হয়েছে। শর্টকেস একটা কিন্তু পড়ানো শেষ, খুবই ইম্পর্টেন্ট শর্টকেস পড়ানো শেষ, সেটা হলো সাইন অফ মেনলি। আজকে পড়ানো হচ্ছে অস্কার দ্য পিকার্ডিয়াম, এটার ক্ষেত্রে। তাহলে আমাদের কি হলো? মাইট্রাল এরিয়া তিনটা জিনিস আমরা দেখে ফেললাম। তারপরে আমরা 14 ইন্টারকোস্টাল স্পেস এসে ট্রাইকাসপিড, মানে ট্রাইকাসপিড মারমার আছে কিনা, ফার্স্ট আর সেকেন্ড আছে অডিবল কিনা, লেফট 4th ইন্টারকোস্টাল স্পেসে জাস্ট স্টার্নাল বর্ডারে, ঠিক আছে? স্টার্নাল বর্ডারে পাওয়া যায়, ঠিক আছে? আর সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেসে কোনটা পাওয়া যায়? পালমোনারি এরিয়াতে ফার্স্ট আর সেকেন্ড হার্ট সাউন্ড আছে কিনা, আর পালমোনারি স্টেনোসিস পালমোনারি রিগার্জেশন কোনো মারমার আছে কিনা, এটা দেখি। তারপর চলে আসবে অ্যাওটিক এরিয়াতে আবার বলতেছি তিনটা জিনিস আমরা দেখি। কি কি দেখি? অ্যাওটিক স্টেনোসিসের কোনো ইজেকশন সিস্টেম মারমার আছে কিনা, এই মারমারে কোনো রেডিয়েশন আছে কিনা, ঠিক আছে? আর স্টার্নাল এজে যায় কি দেখি? অ্যাওটিক রিগার্জেশনের কোনো মারমার আছে কিনা, ঠিক আছে? তারপর আমরা শেষ করি কি দ্বারা? বেজাল লিমিটেশন দ্বারা। কোনো স্যার যদি কোনোভাবে যে এইটা স্কল করলো কেন, এইটা স্কল কেন, তোমাদের কোশ্চেন যাতে রেডি থাকে। যদি কোশ্চেন রেডি না থাকে আমাকে আগে কোশ্চেন করবা, তুমি ফেস করার আগে আমি যাতে ফেস করি সেই কোশ্চেন, ঠিক আছে? মানে তুমি যাতে প্রথম ফেস না করো, ঠিক আছে? এইটা কেন দেখলা, এই রেডিয়েশন কেন দেখলা স্যার আমরা এইখানে থেকে ক্যারোটিড রেডিয়েশন দেখি। যদি আজ করে যে তুমি এটা 4th ইন্টারকোস্টাল স্পেসে ধরছো, তুমি কি শিওর? তখন আমি কিভাবে দেখব? হ্যাঁ, আমার এটা দেখো, তুমি তো 5th ইন্টারকোস্টাল একটু আগে লোকেট করছো, 5th ইন্টারকোস্টাল স্পেসে থাকে, একটু বড় করে ধরো এখানে। আর এরিয়াটা এত পিন পয়েন্ট এরিয়া না, মনে করে পিন রাখছো ওইটাই এরিয়া, এরকম না। এরিয়াটা ডিফিউজ, বুঝতে পারছো? এই এরিয়াটাও ডিফিউজ, এই এরিয়াটাও ডিফিউজ, এরকম না যে একটা পিন দিয়ে ধরা। স্যার ওইটা জিজ্ঞেস করে না, ঠিক আছে? তাহলে আমরা হার্ট অস্কাল্টের সময় আমরা কী কী জিনিস দেখি? অস্কাল্টেশনের সময় আমরা হার্ট সাউন্ড দেখি, মারমার দেখি, আর অ্যাডেড সাউন্ড দেখি। হার্ট সাউন্ড, মারমার, অ্যাডেড সাউন্ড, ঠিক আছে? মারমার তো বললাম সিস্টোলিক মারমার আর ডায়াস্টোলিক মারমার, ঠিক আছে? আর অ্যাডেড সাউন্ডের ভিতর কি আছে? একটা বলছি ওপেনিং স্ন্যাপ, এটাও অ্যাডেড সাউন্ড নাও বলতে পারে। কি বলতে পারে? প্রিকার্ডিয়াল ফ্রিকশন রাব, পেরিকার্ডিয়াল রাব বুঝো? ঘষা লাগার কারণে প্রতি হার্টবিটের সাথে সাথে একটা ঘর্ষণ হয়, স্ক্র্যাচ করে, ঠিক আছে? তাহলে এটা গেল। এখন আসো মারমার, আপনি থাকেন এখানে একটু, ওরা একটু দেখুন। আচ্ছা, এখন আমাদের কি হলো? মারমারের ভিতরে সিস্টোলিক মারমার আর ডায়াস্টোলিক মারমার। এখন তোমাকে স্যার বলুন কয়েকটা সিস্টোলিক মারমারের নাম বলুন। সিস্টোলিক মারমার কি হতে পারে? এটি হচ্ছে ইজেকশন সিস্টোলিক মারমার আর প্যান সিস্টোলিক মারমার, ঠিক আছে? এই দুইটাই আমরা জানবো, আমাদের ক্ষেত্রে এই দুইটাই আনা। তাহলে ইজেকশন সিস্টোলিক মারমার ভিতরে কি আছে? অ্যাওর্টিক স্টেনোসিস, পালমোনারি স্টেনোসিস, এএসপিএস, ঠিক আছে? এএসপিএস এ কি পাওয়া যায়? ইজেকশন সিস্টোলিক মারমার, ঠিক আছে? একটা গেল। তারপরে আমাদের কি আছে? প্যান সিস্টোলিক মারমার। কিছুক্ষণ আগে বলেছি প্যান সিস্টোলিক মারমার সারা দুনিয়াতে তিনটা জিনিসে পাওয়া যায়, এমআর, টিআর, ভিএসডি, ঠিক আছে? তারপরে আমরা কোথায় চলে আসবো? ডায়াস্টোলিক মারমারের ক্ষেত্রে চলে আসবো। ডায়াস্টোলিক মারমারের ক্ষেত্রে আমরা কি বলছি? মিড ডায়াস্টোলিক মারমার, একেবারে বাংলাদেশের সেরা। মিড ডায়াস্টোলিক মারমার কোনটা খেতে পাবো? মাইট্রাল স্টেনোসিস খেতে পাবো। মাইট্রাল স্টেনোসিস ক্ষেত্রে আমরা মিড ডায়াস্টোলিক মারমার পাবো। আর্লি ডায়াস্টোলিক মারমারের কজ কি? মিড ডায়াস্টোলিক আর আর্লি ডায়াস্টোলিক। ডায়াস্টোলের মধ্যে দুইটা, সিস্টোলের মধ্যে দুইটা বলছি,
ইজেকশন সিস্টল, পেন সিস্টল। আর ডায়াস্টলিক ভিতরে দুইটা বলছি, আর্লি ডায়াস্টলিক আর মিড ডায়াস্টলিক। আর্লি ডায়াস্টলিক ক্ষেত্রে কি বলছি? এআর পিআর, ঠিক আছে? অ্যাওরটিক রিগার্জিটেশন, পালমোনারি রিগার্জিটেশন। আর মিড ডায়াস্টলিক ক্ষেত্রে কি বলছি? একটাই বলছি, মাইট্রাল রিগার্জিটেশন। অস্টিন ফ্লিট আছে, এগুলো তোমাদের মনে রাখতে হবে। এআর পিআর হ্যাঁ, অ্যাওরটিক রিগার্জিটেশন, পালমোনারি রিগার্জিটেশন বা অ্যাওরটিক ইনকম্পিটেন্সি। আর ভদ্রভাবে বলে অ্যাওরটিক ইনকম্পিটেন্সি, রিগার্জিটেশন না বলে, ঠিক আছে? এইটাই মনে করো প্রিকর্ডিয়াম অফ দ্য ভেলভ। সবাই পারবা না? প্রেজেন্ট ক্লিয়ার করবা। আফটার এক্সামিনেশন অফ দিস জেন্টলম্যান, the first and second heart sound is audible all four cardiac areas and I didn't find any murmur. Record করতেছে। আচ্ছা, after examination of this gentleman, the first and second heart sound is audible all four cardiac areas and I didn't find any murmur or added sound and there is also absence of bivasal craves. It will smartest presentation. এর উপরে কোনো প্রেজেন্টেশন হবে না, ঠিক আছে? তোমার উপরে কোনো প্রেজেন্টেশন হবে না, ঠিক আছে? ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড ইজ অডিবল অল ফোর কার্ডিয়াক এরিয়াস and there is no murmur and added sound and I also didn't found any bivasal craves. শেষ। স্যার বাইরে কেপসটা সঠিক ও bivasal একটু বসেন আপনার। bivasal caves হলো তুমি স্যার এদিকে দেখি না স্যার হাত এরকম করতে বলবো না হিট লাগে না। হাতে করবে না। স্যার এদিকে দেখি না আচ্ছা করতে পারো, তোমরা আগে দিন করে আসলে করতে পারো, আগে দিন করে আসলে। জি স্যার স্যার ওটা লাংসের আচ্ছা আমি করতাম না, ঠিক আছে? এখানে ধরলাম, শুনলা বাইবেল কেস, এখানে ধরলাম, শুনলা বাইবেল কেস। স্টারনাম যেখানে মানে যখন রিপ কেস শেষ হয়ে গেছে তার স্যার কোনো ইনস্ট্রাকশন দিতে হবে? এখানে 9 এর শেষ হয়, এখানে 10 এর শেষ হয়, মানে লাংসের এরকম ভেরি আছে, ঠিক আছে? এখানে 10 এ ধরলাম, এখানে পেশেন্টকে শ্বাস নিতে বললাম, শ্বাস নিতে বলে শব্দ হবে। এই যে এখানে ধরবা, শাস্তিতে বললে শব্দ হবে না না সবসময় শব্দ হবে, শ্বাস নিলে তো শব্দ হবে, শ্বাস ছাড়া খুলবে কি হবে? এট দ্য এন্ড, এটা বলে বাইবেজাল, পুরোটা লেখা রাখো, বাইবেজাল এন ইনস্পাইরেটরি ক্রিপিটেশন, বাইবেজাল এন ইনস্পাইরেটরি ক্রিপিটেশন। কি বলবো যে আপনি শ্বাস নেন? হ্যাঁ, ইনস্পাইরেটরি শেষে ওই অ্যালভিওলাইগুলি যেটা পানি দিয়ে ভিজে কলাপস হয়ে গেছিল, ঠিক আছে? অ্যালভিওলাইগুলি পানি দিয়ে, অ্যালভিওলাই কেমন থাকে? গোল গোল থাকে না? মিটারের ছবিতে দেখছো না অ্যালভিওলাইগুলি গোল গোল অ্যালভিওলাই, সেগুলি পানিতে ভিজে এরকম থাকে, ঠিক আছে? এট দ্য এন্ড অফ দ্য ইনস্পাইরেশন সেগুলো পেট করে যায়, ঠিক আছে? এরকম শব্দ, ঠিক আছে? বুঝতে পারছো? বাবুল ফাটলে যেরকম হ্যাঁ স্যার তাহলে পেশেন্টকে বলবো যে আপনি শ্বাস নেন। হ্যাঁ, শ্বাস নাও, আবার শ্বাস নাও। তোমরা কে দেখবা দেখো, আর কোনো কোশ্চেন আছে কিনা আগে আমাকে বলো। সবাই স্টেটো নিয়ে আসবা।